হ্যালো বন্ধুরা, রাইট মেডিসিন চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব টরডেক্স সিরাপ নিয়ে। বন্ধুরা, আপনার কি প্রচণ্ড কাশি হচ্ছে? কেসে কেসে গলা ধরে যাচ্ছে, গলা কিটকিট করছে, অনেক রকম কাশির সিরাপ খেয়েছেন, তারপরও কাশি ভালো হচ্ছে না? তাহলে বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনি যদি আমাদের এই রাইট মেডিসিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এই টরডেক্স সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে টরকিউ ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি 100 ml ফাইলে পাওয়া যায়, যার দাম মাত্র 120 টাকা। বন্ধুরা, এই টরডেক্স সিরাপটির প্রধান কাজ হচ্ছে কাশির সমস্যা সমাধান করা। যেসব বন্ধুদের ঠান্ডা লেগে কাশি হচ্ছে তারা এই সিরাপটি খেতে পারেন, তাদের কাশির সমস্যা ভালো হয়ে যাবে। যে কোনো ধরনের কাশির জন্য দারুণ কাজ করে থাকে এই টরডেক্স সিরাপটি। বন্ধুরা, যদি আপনার শুকনো কাশি হয় বা খুসখুসে কাশি হয়, তার জন্যও আপনি এই টরডেক্স সিরাপটি খেতে পারেন, তা ভালো হয়ে যাবে। যদি আপনার বুকে কফ জমে থাকে বা বুক জ্যাম হয়ে থাকে, তার জন্যও আপনি এই সিরাপটি খেতে পারেন। এটি আপনার বুকের কফকে গলিয়ে বের করে দেবে এবং শ্বাসনালী পরিষ্কার করে দেবে। এছাড়াও যদি আপনার অ্যালার্জি থেকে কাশি হয়, গলা কিটকিট করে, তার জন্যও আপনি এই সিরাপটি খেতে পারেন। কাশি কমে যাবে ও আপনার গলা কিটকিট ভাব বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই টরডেক্স সিরাপটির খাবার নিয়েও আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে জেনে খাবেন। তবে বাচ্চাদের যাদের বয়স 5 বছরের বেশি, তাদের 5 ml করে দিনে 3 বার খাওয়াতে পারেন এবং বড়দের 10 ml করে দিনে 3 বার খেতে পারেন। এই সিরাপটি খাবার আগে অবশ্যই ঝাঁকিয়ে নিয়ে খাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরের ভিডিওটি কোন মেডিসিন নিয়ে দেখতে চান তা কমেন্ট করবেন। এইরকম আরও মেডিসিন সম্পর্কে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।